So thank you very much, all the brilliant, intelligent participants from different content. You are the passionate engineer, those are working as biomedical equipment engineer, clinical, electromedical engineering, biomedical equipment technician, service engineer. So my thanks and congratulations to you attend the participate in this class. So are you hearing? Yes, clear, sir. Yes, sir. Okay. This is my topics today, an overview of the human body presented by me. But why I am conducting this class need to necessary because all sorts of medical equipment is related to the human body. If we have not enough idea regarding the human body, we can do the work. But today it is very difficult to implement the medical device actively and passively need to understand terminology and human body. Without this basic idea, a engineer work as technician, a repair technician, but he could not apply to the human body without the idea of the human body. So if I go to the slide by slide, listen, and next section, question and answer. So I make it zoom. So, and then the human body and overview. Here is engineering point of view. Human body is a complex marble engineering marble which contains various types of systems such as electrical, mechanical, hydraulic, pneumatic, chemical, thermal, etc. This system communicate with each other and also external environment. বাংলা কথা যদি আমি বলি হিউম্যান বডি যে কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং মার্বেল মার্বেল শব্দের অর্থ হলো অথবা বিল্ডিং ব্লকও চলা বলে আজকে যখন একটা কনস্ট্রাকশন দেওয়া হয় কনস্ট্রাকশনের উপরে আমরা অনেক বিল্ডিং করি অনেক ইট পাথর থাকে এখানে বোঝানো হয়েছে যে আমাদের বডির মধ্যে এমন কতগুলো মার্বেল আছে যেটা কমপ্লেক্স মার্বেল গুটির মতো মার্বেল এই মার্বেলগুলোর কাজ কি হুইচ কন্টেইন ভেরিয়াস টাইপস অফ সিস্টেম এক একজনের চরিত্র এক এক ধরনের এই চরিত্রগুলো কার কার সাচ অ্যাজ ইলেকট্রিসিটি যদি না থাকতো তো আমাদের হিউম্যান বডির হার্ট চলবে না সো হার্ট ইজ এ পাওয়ার হাউস An aortic valve and mitral valve is the mechanical system. আমি হাত ঘোরাচ্ছি, this is the mechanical system. Hydraulic system মানে নাজমুল বলেছিল ফ্লুইড মেকানিক্স। আর নিউমেটিক সিস্টেম শব্দের অর্থ হলো আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এর নাম হলো নিউমেটিক সিস্টেম। কেমিক্যাল শব্দের অর্থ হলো সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আয়নাইজ হয়। অপরদিকে থার্মাল ইঞ্জিনিয়ারিং আছে, তাপীয় ইঞ্জিন। এর তাপ যদি না উৎপন্ন হয় তাহলে অক্সিজেনেট ব্লাড ডিঅক্সিজেনেট হবে না এটসেট্রা। বিসাইডস ইট ইজ অলসো দ্য কম্পিউটেশন সিস্টেম। কম্পিউটারাইজ সিস্টেম শব্দের অর্থ হইলো যখন আমি কোনো গাড়িকে বা কোনো কিছুকে কমান্ড দিতে চাই তাহলে জয়স্টিক থাকে, সে অটোমেটিক্যালি দেখেন আপনারা চিন্তা করেন একটা মানুষ যখন একটা সাপ দেখে এখন এই সাপটা দেখে যদি প্রকৃতপক্ষে তার মাউস ক্লিক করতে হইতো তাহলে সাপে কিন্তু কামড় দিত। আমরা বলি লাভ দিই, আসলে লাভ দিই না। আমার ভীষণে মেমোরিতে ওই সফটওয়্যারটা দেওয়া আছে, এটা দেখলে লাভ দিস ভয়ঙ্কর। যখন এটা হয় তখন মাসেলসটা কুইজ হয়ে সেটা আমার পাকে ব্রেক করে উপরে তুলে ফেলে, মানে আমি জাম না দিয়ে থাকতে পারবো। কিন্তু এটা হইলো নিউরোলজিক্যাল সিস্টেম, কিন্তু নিউরোলজিক্যাল সিস্টেম হইলো এটাই হইলো ইলেকট্রিক্যাল ওয়ারিং। এখন যাদের স্ট্রোক করে ব্রেনের মোটরের সাথে ইলেকট্রিক্যাল কন্ডাকশন নাই, কানেকশন নাই, সে কিন্তু তাকায় তাকায় সাপ দেখতেছে, সে ইচ্ছে করলেও লাভ দিতে পারবে না, কারণ তার মাসেল কন্ডাকশন করে তার যে ব্রেক মোটর ওই মোটরের সাথে পায়ের যোগাযোগ নাই, প্যারালাইজড পারবে, তার সাপে কামড় দিবেই। ইট মিন দ্যাট এই যে হিউম্যান বডি ইজ অলসো কনসিস্ট এ গুড কম্পিউটার সিস্টেম। এখন এই কয়েকটা সিস্টেম ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, হাইড্রোলিক, নিউমেটিক, কেমিক্যাল, থার্মাল, অপটিক্যাল, এই প্রত্যেকটা সিস্টেম কমিউনিকেট করবো উইথ ইচ আদার এন্ড অলসো উইথ এক্সটার্নাল এনভায়রনমেন্ট। এক্সটার্নাল এনভায়রনমেন্ট বলতে বোঝায় যে আপনাদের এই সিস্টেমটি যাই বলেন না কেন, হার্ট বলেন, বাল্ব বলেন, লাং বলেন, কিডনি বলেন, সবকিছুর মধ্যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, হাইড্রোলিক, নিউমেটিক, কেমিক্যাল, থার্মাল, কম্পিউটার অ্যাজ ওয়েল অ্যাজ অপটিক্যাল সিগন্যাল রয়ে গেছে।
এই সিগন্যাল গুলো রেশনালিজম সাথে কমিউনিকেট করে এক্সটার্নাল এনভায়রনমেন্টের সাথে, অর্থাৎ তাপও সহ্য করে, গরম সহ্য, শীত সহ্য করে, এবং তার বিহেভিয়ার যদি ভালো হয়, স্বাভাবিক আচরণ করে, তখনকে বলা হবে গুড ইঞ্জিন। এখন এরাজল কমিউনিকেশন, ধরেন বডি ফ্লুইড কমে গেছে, হাইড্রোলিক কমে গেছে, এক্সাম্পল আপনাকে বলি, ব্লাডের টিসিডিসি ইএসআর করেন, এই ইএসআরটা কমে গেছে, ফ্লুইডের ডেনসিটি কমে গেছে বা বাইরে গেছে, সেই ক্ষেত্রে ওই ইঞ্জিনটার পারফরমেন্স ভালো হবে না, মানুষের পারফরমেন্স ভালো। আমাদের যেটা বয়স হয়ে গেছে, আমরা হাত নাড়াইতে পারি না, তার মানে এর মধ্যে ফ্লুইড আছে, যেটা ক্যালসিয়াম বলেন, এই মেকানিক্যাল এই বাল্বটা না নড়লে পরে আমার পারফরমেন্স খারাপ হয়ে যাবে। আর ইলেকট্রিসিটি আছে, নিউরো সিগন্যাল যেটা বলছি, সেটা যদি কাজ না করে, তাহলে আমি কিন্তু ইচ্ছা করলেও এক জায়গা থেকে আরেক জায়গায় উঠতে পারবো না। আর নিউমেটিক সিস্টেম, যেটা আমাদের ব্রঙ্কিওলজিতে বাতাস নেই, প্রতিনিয়ত অক্সিজেন নিতেছি, কার্বন ডাইঅক্সাইড, এই নিউমেটিক শব্দটা হলো বায়ু চলাচল। আবার কেমিক্যাল সিস্টেমটা হলো যে আমাদের ব্লাডের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম আছে, এটা সেল পোলারাইজড হয়, ডিপোলারাইজড হয়ে সেটা বিদ্যুৎ তৈরি করে। আবার একই সাথে এরা একে অপরের সাথে কাজ করে তাপমাত্রাও রক্ষা করে। আবার যখন কমান্ড দেওয়া হয়, তখন মাউসও লাগে না। হিয়ারিং যখন আছে, তখন অডিও সিস্টেম আছে, কাজ করে শুরু করে। তারপরে আমাদের দেখেন গাড়িতে কতগুলা জিনিস আছে, উইপার, যখন উপার দেওয়া হয়, ধুলাবালি জমে, তখন ওই উপারে আমরা করি কি, পানি মাইরে আবার উপার পরিষ্কার করে যাই। আমাদের চোখের যে, আমাদের রেটিনা, কর্নিয়া, আইরিস আছে, চোখের পাপড়ি যেটা আছে, ওই পাপড়িটা যখন দেখা যায়, এই পাপড়িটার মধ্যে ধুলা আসলে পরে পানি ছাড়ে, এই ক্যাথেটার দিয়ে আমাদের পানি গড়াই পরে ধুলা বের হয়ে যায়। তো গাড়ির মধ্যে আর এই মানুষের মধ্যে একটা সিমিলারিটিস আছে। এখন কোনো কারণে গাড়ির একটা পার্টস বা চাকা, টায়ার নষ্ট হয়ে যায়, তাহলে গাড়ির পারফরমেন্স কমে যায়। হিউম্যান বডি যদি ইলেকট্রিক্যাল সিস্টেম হয়, তাহলে পেসমেকার, মেকানিক্যাল সিস্টেম হইলে পরে ক্যালসিয়াম, হাইড্রোলিক সিস্টেম হলে আইসিইউ ভেন্টিলেটর, কেমিক্যাল সিস্টেমে প্রবলেম হলে ইলেকট্রোলাইট করি, থার্মাল সিস্টেমে যদি সমস্যা হয়, তখন আমরা হাই টেম্পারেচার হলে প্যারাসিটামল পাই, লো টেম্পারেচার হলে তাপমাত্রা বাড়ানোর জন্য হেপারিন বা অন্য কোনো ইনজেকশন দেওয়া হয়। এই সিস্টেমগুলি যদি একত্রে কাজ করে এক্সটার্নাল এনভায়রনমেন্টে ভালো বিহেভ করে, তাহলে সে হইল গুড ইঞ্জিন, আর যে গুড হিউম্যান। আর যদি পাগলামি করে উল্টাপাল্টা কথা বলে, তাহলে বুঝতে হবে কোনো জায়গায় তার ছিঁড়ে আছে, মেকানিক্যালের সমস্যা আছে, হাইড্রোলিকের সমস্যা আছে, কেমিক্যালের সমস্যা, থার্মালের সমস্যা আছে। তো এ হলো মোট কথা। তাহলে হিউম্যান বডি ইজ এ ইঞ্জিন হুইচ কনসিস্টস কমপ্লেক্স মার্বেল which contains various types of systems such as electrical system, mechanical system, hydraulic system, pneumatic system, chemical, thermal, completion, and optical, and so on. এখন এই this system communicate with each other and also adapt with the external environment. External environment মানে আমার সোশ্যাল যে কমিউনিকেশন আছে, সেটার দ্বারা ভালো মন্দ বিচার ক্ষমতা, বিশ্লেষণ করার ক্ষমতা আমাকে থাকতে হবে। ট্রুথ ইজ বিউটি, বিউটি ইজ নট ট্রুথ। সত্য সুন্দর, সুন্দর সত্য না। যদি কোনো মানুষ এই সমস্যার কোনো ঘাটতি করে, তাহলেই বুঝতে হবে তার যে কোনো জায়গায় প্রবলেম আছে। মিথ্যা কথা বললে তার একটা জেনেটিক প্রবলেম থাকে। মিথ্যা কথা বলার জন্য সে এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্ট করতে পারতেছে না, তার মানে সে অ্যাডাপ্ট না করার জন্য এই কাজটা করতেছে। তখন আপনাদের ট্রিট করতে হবে এই ইঞ্জিনটার পারফরমেন্স খারাপ, মানে আউটপুট থাকার কথা 90%, সে 60% দিতেছে, এই ইঞ্জিন তার ফালাই দেওয়া যাবে না। তখন তাকে দিতে হয় কি, মোটিভেশন বা থেরাপি। এই থেরাপি দেওয়ার জন্যই আপনাকে ইনভেস্টিগেশন করতে হয়, ইসিজি করলে ইলেকট্রিক্যাল সিস্টেম ঠিক আছে কিনা, আপনি ক্যালসিয়াম টেস্ট করলে মেকানিক্যাল সিস্টেম ঠিক আছে কিনা, হাইড্রোলিক যেটা আছে সব ফ্লুইড টেস্ট করবেন, নিউমেটিক করতে গেলে পালমোনারি ফাংশন টেস্ট, আর যখন বমি করবে, ডায়রিয়া হবে, তখন কেমিক্যাল টেস্ট করবেন, আর থার্মাল টেস্ট মনিটরে অবশ্যই কানের তাপমাত্রা মাপেন, এটসেট্রা। আবার পায়ের নিচে হাত দিলে পরে সুসুর করে সেজুর উল্টায়, তাহলে বোঝা গেল এটা কম্পিউটার এবং নিউরোলজিক্যাল সিস্টেম। ক্লিয়ার? তার মানে আমরা ইঞ্জিনিয়ার বলতে ইঞ্জিনিয়ার হিউম্যান ইঞ্জিন এইভাবেই শিখবো। ওই অ্যানাটমি ফিজিওলজি পরের কথা। আমার যদি ইঞ্জিনিয়ার হিসেবে বলে, তাহলে আমি বলবো যে হিউম্যান বডি যে কমপ্লেক্স ইঞ্জিনিয়ারিং মার্বেল। কেন ইঞ্জিনিয়ারিং মার্বেল? এই ইঞ্জিনিয়ারকে, আর্কিটেক্টকে বিধাতা নিজে। এতই প্রিসিশন ইঞ্জিনিয়ার কন্টেন্স ভেরিয়াস টাইপস অফ সিস্টেম।
এক্সাম্পল ইলেকট্রিক্যাল বলতে কি, যে আমার পেস মেকার লাগাই কেন, অবশ্যই বিদ্যুৎ আছে। মেকানিক্যাল কেন, যে আমি হাত পা যে গুটাই সবকিছু করি, এর মধ্যে ফ্লুইড, এর মধ্যে মেকানিক্যাল সিস্টেম যেটা মুভেবল ডিসপ্লেসমেন্ট হয়। মেকানিক্যালের ভাষা হলো ফোর্স ইনটু ডিস্টেন্স। আমি যখন পায়ে ফোর্স দেই তখনই আমি কি করি, আমার তখন একটা ধারণা হয়ে যায় যে আমি হাঁটতেছি, ডিসপ্লেসমেন্ট করতেছি। একজনকে ঘুষি মারলেও ডিসপ্লেসমেন্ট করতে পারি, যেহেতু আমি কাজ করতে পারি মেকানিক্যাল এনার্জি ছাড়া করতে পারবো না। আর যখন এই কাজটা করতে যাচ্ছি তখন হাইড্রোলিক যেটা আছে, হাইড্রোলিক সিস্টেম আমার না থাকলে কাজ হবে না। আমি যখন খেলতেছি চলতেছি, নিউমেটিক শ্বাস প্রশ্বাস লাগে ঠিক না থাকলেও হবে না। অপরদিকে দৈনিক যে খাবার খাইতেছি, সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম, এই আয়ন ঠিক না থাকলে আবার আমার হার্টে ভোল্টেজ হবে না। থার্মাল সিস্টেম, তাপীয় সিস্টেম হইলো ইন অল রেসপেক্ট 37°C তাপমাত্রা, 98.4°F আমাদের কিপ করতে হবে। এরপরে যখন এই বিল্ডিং ব্লকটা হবে এবং একে অপরের সাথে সুন্দরভাবে সার্কিট ওয়াইজ কমিউনিকেশন করবে, এই কমিউনিকেশন করার পরে যখন এক্সটার্নাল এনভায়রনমেন্ট যে কোনো তাপ এবং ঠান্ডা সহ্য করতে পারবে এবং যে কোনো বিহেভিয়ার সাথে অ্যাডাপ্ট করতে পারবে, সেটা গুড ইঞ্জিন। থ্যাংক ইউ। নেক্সট স্লাইড। Amijul, a knowledge of the structure of the human body is function is essential. The science of the structure of the body is called anatomy and that its function is called physiology. সিম্পল কথা বলি, একটা মানুষ যদি দাঁড়ায় থাকে শার্ট প্যান্ট সহ দেখলেন, এরপরে টোটাল নেকে টাই দিয়ে তার সব জামা কাপড় খুলে সাইড ভিউ ফ্রন্ট ভিউ যা দেখলেন, এগুলো অ্যানাটমি। আর ফিজিওলজি হইলো, অ্যানাটমি হইলো একটা, আর ফিজিওলজি হলো ভিতরের অর্গান একে অপরের সাথে সংযোগ করে। তো অ্যানাটমি হলো যে নেকেটায় আমি খালি চোখে যা দেখতে পারতেছি, চামড়া দেখতে পারতেছি, মুখ দেখতে পারতেছি, নাক দেখতে পারতেছি, এই জিনিসগুলো। আরো ভিতরে গেলে লাং, লিভার, কিডনি, প্যানক্রিয়াস সবই দেখতে পারবো কাইটে গেলে। এই নেকেটায় যেগুলো দেখতে পারি তার নাম হলো অ্যানাটমি। আর তারা যে পরস্পরের সাথে কাজ করে, লাংয়ের সাথে লিভারের সম্পর্ক, লিভারের সাথে হার্টের সম্পর্ক, এই যে একজনের সাথে আরেকজনের কোরিলেশন, ওই বিজ্ঞানকে বলে ফিজিওলজি। তার মানে সফটওয়্যার এন্ড হার্ডওয়্যার। সুন্দর একটা এক্সাম্পল আমি দিতে পারবো, যে রাস্তায় একজন মানুষকে দেখলেন, এখন এই ছবিটা আপনি চোখ দিয়ে ক্যাপচার করছেন, শুনছেন, শোনার পরে তার ইমেজটা আপনার ব্রেনে রাখছেন। সে লাইটটা যখন আপনার চোখে পড়ে তখন আপনি বলেন এটা নাজবুল, এটা কাউসার, এটা রাব্বিল, এটা আলামিন। এই সিস্টেমটার নাম হলো সফটওয়্যার, স্মৃতি, মেমোরি। The gross anatomy deals with the study of the structure of the organs as seen by the naked eye of dissection. যদি আপনি কাটতে কাটতে দেখেন, লিভার হলো একটা অ্যানাটমি, টোটালটা দেখলেন, তারপর আবার অ্যানাটমি পার্ট বাই পার্ট দেখবেন। Tomography anatomy deals with the position of the organs in relation with each other. And topographical anatomy শব্দটা হলো এক একটার এক একজনের লোকেশন আছে। হার্টের একটা লোকেশন আছে, লাংয়ের একটা লোকেশন আছে। এটা রোড ম্যাপে দেখলেন, আর্কিটেকচারাল ভিউ আমি পরে দেখাবো, যে এই লোকেশন গুলো জানার নাম হলো ট্রপিক্যাল অ্যানাটমি। ট্রপো শব্দ তুলে কাইটে কাইটে প্রসেস চেঞ্জ করলে পরে এটা বাড়াবে। তারপরে চলে আসেন মাইক্রোস্কোপিক অ্যানাটমি, হিস্টোপ্যাথি, স্টাডি অফ দ্য মাইনর স্ট্রাকচার অফ দ্য অর্গানস বাই দ্য মিনস অফ মাইক্রোস্কোপ। এমন কতগুলো অর্গান আছে, টিস্যু, এই টিস্যু গুলো আপনি দেখতে পারতেছেন কি, এর নামে মাইক্রোস্কোপিক অ্যানাটমি। এরপর চলে আসেন সাইটোলজি, ইজ দ্য স্পেশাল ফিল্ড অফ হিস্টোপ্যাথোলজি ইন হুইচ স্ট্রাকচার, ফাংশন এন্ড ডেভেলপমেন্ট অফ দ্য সেল আর স্টাডি। এই হিউম্যান বডির সেলটা যেটা আছে, যেটা ক্যান্সার হইলে পরে সাধারণত অন্যান্য জায়গায় আছে মাইক্রোটম দিয়ে কাটা হয়, এটার নাম হলো সাইটোলজি। তার মানে অ্যানাটমি বলতে আমরা যা বুঝলাম তার চারটে: গ্রস অ্যানাটমি, টোপোগ্রাফিক্যাল অ্যানাটমি, মাইক্রোস্কোপিক অ্যানাটমি, সাইটোলজি। একটু জানলেই হবে। এন্ড ফিজিওলজি হ্যাজ বিন ক্লাসিফাইড অ্যাজ সেল ফিজিওলজি, স্টাডি অফ দ্য ফাংশন অফ দ্য সেল। সেলের যে একটা কাজ আছে, সেল থাকলে কি, ভাঙলে কি। ক্যান্সার সেল আছে, ডাব্লিউবিসি সেল আছে, আরবিসি সেল আছে, কোনটার পরিমাণ কত এবং কোনটার পরিমাণ কত থাকলে পরে মানুষটা স্ট্যান্ডার্ড হবে, এর নাম হলো সেল ফিজিওলজি। নেক্সট হলো প্যাথোফিজিওলজি, রিলেটেড টু দ্য প্যাথোলজিক্যাল স্টাডি অফ দ্য সিমটম অফ দ্য ডিজিজ, ফাংশন অফ দ্য অর্গান। এখন প্যাথোলজিক্যাল টেস্ট করতে গেলে পরে আপনি মনে করেন মূত্র থাকতে পারে, ফ্লুইড থাকতে পারে, তার যে রিলেটেড যে প্যাথোলজিক্যাল অর্গান আছে, যে অর্গানগুলো আপনারা টেস্ট করেন, এর নাম হলো ফিজিওলজি। সার্কুলেটরি ফিজিওলজি ইজ দ্য স্টাডি অফ দ্য ব্লাড সার্কুলেশন রিলেটিং টু দ্য ফাংশন অফ দ্য হার্ট।
এখন হার্ট একা কি সার্কুলেশন করতে পারবে না, তার সাথে লাংও আছে। এই দুইটা মিলে টিউনিং করে যে পাম্পিং করে সার্কুলেটরি সিস্টেম আছে, এটাকে কার্ডিওভাস্কুলার বা সার্কুলেটরি সিস্টেম বলা হয়। একটা সাধারণ মানুষের সবকিছুই শেষ হয়ে গেলে পরে যদি তার সার্কুলেটরি সিস্টেম থাকে, তারা আমরা ডেথ বলবো না, তার মানে হার্ট পাম্প করতেছে। রেসপিরেটরি ফিজিওলজি ডিলস উইথ দ্য ফাংশন অফ দ্য ব্রিথিং অফ দ্য অর্গান। তার মানে সেল ফিজিওলজি আমি সেল থাকবে, প্যাথ ফিজিওলজি মানে পেশাব পায়খানা ইত্যাদি অর্গানে থাকবে, সার্কুলেটরি আমার হার্টের ফাংশন থাকবো, রেসপিরেটরি ফিজিওলজি হইলো আমার ব্রিথিং অর্থাৎ শ্বাস নেওয়া দেওয়া। এখন হতে পারে আমার সেল ড্যামেজ হতে পারে, আর পেশাবে ইনফেকশন হতে পারে। যদি সার্কুলেটরি সিস্টেম ঠিক থাকে, রেসপিরেটরি ফিজিওলজি ঠিক থাকে, শ্বাস প্রশ্বাস এবং ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, ওই মানুষটা মারা যাবে না। কিন্তু সেল ফিজিওলজি ড্যামেজ হইতে পারে, ফিজিওলজি একজন পেশাবে জ্বালা পোড়া চিৎকার বাড়বে, ক্যান্সারে চিৎকার বাড়বে, বাট এই সার্কুলেটরি সিস্টেম যতক্ষণ পর্যন্ত ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা মৃত্যুবরণ করবে না। এই সার্কুলেটরি ফিজিওলজির জন্য আমরা পেসমেকার লাগাই, আবার এদিকে রেসপিরেটরির জন্য আমরা আইসিইউ ভেন্টিলেটর পালমোনারি ফাংশন টেস্ট ব্যবহার করি। এখন যদি আমরা এইদিকে আসি, here we'll discuss the major system of the body and how to they work together produce an essential self regulating machine. তাহলে ইঞ্জিনিয়ারিং আঙ্গিকে আমরা সামারি করলাম, এতক্ষণ আমরা ডিসকাস করলাম মেজর সিস্টেম অফ দা বডি। এই বডির কি কি সিস্টেম আছে, অ্যানাটমি আর ফিজিওলজি। অ্যানাটমিতে আছে 4টা, ফিজিওলজিতে আছে 5টা, এই 9টা। তারা কিভাবে ওয়ার্ক করে, প্রোডিউস এন এসেনশিয়াল সেলফ রেগুলেটিং মেশিন, নিজের মধ্যে থেকে রেগুলেট হয়। কারণ কেমনে রেগুলেট হয়, আমি আজকে আপনাকে একটা উদাহরণ দিতেছি। আমার সামনে একটা সিঙ্গারা দেওয়া আছে, আমি সিঙ্গারাটা খাবো, এর ম্যানেজার আছে আমার চোখ দেখবে। এই চোখ দেখার পরে আমি আরো কাছে দিলে পরে নাকে এটা এলাও করবে, কি ঘ্রাণ নিবে, ঘ্রাণ নেওয়ার পরে আমার মুখের মধ্যে দিলাম, জিভে চেক করবে, জিভে চেক করে যদি দেহে যে না দেওয়া যায় তাহলে থুতু দিয়ে ফালাই দিব, ফালাই দেওয়ার পরে এটার নাম হইলো সেলফ রেগুলেটরি সিস্টেম, এটা কেউ বলে দিতে হবে না। এখন আমি যদি কোনো কারণে চোখেও ধরা পড়লো না, মুখেও ধরা পড়লো না, নাকে তো ধরা পড়তে হবেই, ঘ্রাণ নেওয়ার পরে জোর করে যদি খাই, তাহলে জিভে হয়তো চাপবে, আপনি ডাইজেস্টিভ সিস্টেমে দিতে পারবেন, বডি রাখবে না, তখন ডাইরেক্ট হয়ে এসে আইসিডি এর ভিতরে ভর্তি হতে হবে, এবং আপনাকে অবশ্যই স্যালাইন এবং এজথ্রোমাইসিন খেতে হবে। তার মানে চোখ দিয়ে আমি দেখলাম, তার কাস্টম হইলো নাক, নাকের কাস্টম হইলো জিভা, জিভের কাস্টম, এই কাস্টমার ছাড়ে দিলেন, ভিসা ছাড়া পাঠাই দিলেন চুরি করে, কিন্তু পেট বলবো যে ভোটবার শুরু হয়ে গেছে, যে এবার ভিসা ছাড়া যেহেতু তুমি আমার কাছে আসছো, আমি পেটে রাখবো। তখন ইলিয়াম জেলিয়াম হয়ে কুলন ক্ষুদ্রান্ত বৃহতন্ত পাইপতে ডাইরেক্ট হবে, যেহেতু এই ভিসা ছাড়া ঢুকছে, এতগুলো চেকার কাজ করে নাই, তার মানে আপনি এবার আউট হন। যেহেতু ভিসা ছাড়া আপনি খাদ্য বাড়াচ্ছেন, আমি রাখবো না, যে রেগুলেট করতে পারলো না সে হলো পাগল। এখন কতটুকু খাবেন না খাবেন, গ্যাস্ট্রিক বান্ধাবেন কি না বান্ধাবেন, ফুটবল মারে মরে যাবেন কি না যাবেন, এটা আপনার রেগুলেশন যত ভালো থাকবে, ইউ আর এ গুড হিউম্যান, আবেগ প্রশমন করতে হবে। লেটস বিগিন উইথ দ্য ইন্ট্রোডিউস দ্য ফলোইং। সেল একটা জিনিস আছে, বডি ফ্লুইড আছে, ফিজিওলজিক্যাল সিস্টেম অফ দ্য বডি আছে। সেল সম্পর্কে আমরা জানি মেমব্রেন, বডি ফ্লুইড হলো 60% ওয়াটার, ডাব্লিউবিসি আরবিসি রক্ত, ফিজিওলজি সিস্টেম লাং, লিভার, কিডনি, প্যানক্রাস, রিপ্রোডাক্টিভ সিস্টেম, তারপরে কিডনি সিস্টেম আছে, এ লট অফ, এগুলো ফিজিওলজিক্যাল সিস্টেম অফ দ্য হিউম্যান বডি। এন্ড ফিজিওলজি হলো একটা অর্গান আর একটা অর্গানের সাথে কাজ করে, বডি ফ্লুইড হলো এটা সাম্যতা ঠিক রাখে, আর সেলে পুষ্টি যায়। যখন আপনি এক্সরে করবেন, এই সেলের মধ্যে অ্যাটম আছে, এই অ্যাটম পরমাণুকে ভাঙবে, ভাঙ্গে সেরে যদি এনার্জি কম আটকে থাকে, তাহলে এই সেলটা ড্যামেজ হয়ে যাবে, এর নাম হলো অ্যাডেনমা কার্সিনোমা। এই জায়গায় যদি আপনি ডোজ কন্ট্রোল করতে না পারেন এক্সরে, তাহলে ওয়ান অফ দ্য কজ অফ দ্য ক্যান্সার এন্ড বার্ন। দ্য সেল, অল ম্যামেলস, মানুষ এবং জীব ইনক্লুডিং হিউম্যানস, আর মেড আপ অফ বেসিক বিল্ডিং ব্লকস কল্ড সেল। এক সেলের উপরে আরেক সেল, আরেক সেলের উপরে আরেক সেল। একটা ঘরের মধ্যে অনেকটি ইট আছে, ইট দিয়ে আপনি একটা গোডাউন ভর্তি গেলে অনেক বস্তা আছে, প্রত্যেকটা বস্তায় একটা সেল।
দিয়ে সেটা একটা বিল্ডিং বানাইলেন, এটার নাম হলো ব্লক। Although many different types soil are known, they are different according to the function, but they are all similar in their basic constitution. এক্সাম্পল, আমাদের নিয়মিতে অনেকটি সেল আছে, প্রকোষ্ঠ আছে, ইলেকট্রিক্যাল শাখা, মেকানিক্যাল শাখা, এসি শাখা, এক্স-রে শাখা, এটসেট্রা, কম্পিউটার শাখা। সবাই একটা সেল বা সেকশন, ইন্ডিভিজুয়াল কাজ আছে। চরিত্র হইল সরকারের আইন মানতে হবে, কনস্টিটিউশন মানতে হবে। The different types of cell perform different jobs, and so we have different gross structure. যেহেতু আওলাদ এক ধরনের কাজ করে, কাউসার এক ধরনের কাজ করে, আবার অপু আর এক ধরনের কাজ করতেছে, নাজমুল আবার ভেন্ডর হিসেবে কাজ করতেছে, তাহলে যত যাই হোক না কেন প্রত্যেকটা সেল তাদের ডিফারেন্ট জব করে, সো হ্যাভ ডিফারেন্ট গ্রস স্ট্রাকচার। এখন ইলেকট্রিক্যাল শাখা ছোট, মেকানিক্যাল শাখা বড়, এক্স-রে শাখা রুম নাই, হোয়াটস ওয়েভার, এই গ্রস স্ট্রাকচারটাই হইলো কি ডিফারেন্ট টাইপস হতে পারে, এই পারফেক্ট ডিফারেন্ট জব। এখন সেলের ধরনটা যদি আমরা দেখি, ফাউন্ড দা বোথ সেল, এটা হলো সেল মেমব্রেন আবরণী, এটা হলো সাইটোপ্লাজম, এটা হলো নিউক্লিয়াস। এই তিনটা জিনিস থাকে এনিম্যাল সেলে। আর প্ল্যানেট সেলের জন্য থাকে জিনিসটা কি, ফাউন্ড ইন দা প্ল্যানেট সেল, গাছের জন্য থাকে কি ক্লোরোপ্লাস্ট, ভ্যাকুলা, সেল ওয়াল। তাহলে এই নিউক্লিয়াস সবারই আছে। আমাদের হিউম্যান বডিতে সেল মেমব্রেন আছে, সাইটোপ্লাজম আছে, আর নিউক্লিয়াস আছে। কোনো কারণে সেলের নিউক্লিয়াস যদি ভেঙে যায়, সাইটোপ্লাজম যদি ভেঙে যায়, সেল মেমব্রেন যদি ছুটে যায়, তাহলে ব্লিডিং হয়ে যাবে, দুর্ঘটনা ঘটে যাবে। এখন স্মুথ মাসেল সেল হইলো এই ধরনের দেখতে মাইক্রোস্কোপে, শুধু সাইটোপ্লাজমটা দেখা যাবে, এখানে গলজি বস্তু আছে আর পর্দা আছে। যে পর্দা আছে এই সেলকে আবরণ দিয়ে রাখে, সাথে সাথে মারা না যায়। আর নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসটাই মূল্যবান, আর এগুলো সাইটোপ্লাজম। এখন এটা তো যদি রেড ব্লাড সেল দেখি, তাহলে আমরা এই ধরনের দেখতে পারবো, এটা রেড ব্লাড সেল, আমরা যেটা আরবিসি বলি। এই জায়গায় যদি আসি মাল্টিপুলার মোটর নিউরন, এটা মোটর নিউরন হলো যে এই সেলটাই এই মোটরকে কন্ট্রোল করে। মানুষের ব্রেনের মধ্যে 8টা মোটর আছে, একটা মোটর কাজ করে কি ভোল্টেজ নেয়, ভারসাম্য ঠিক রাখে, একটা মোটর 2 হাত, এক মোটর 2 কানে শুনে, এক মোটর জিভের ভোকাল কর্ডে কথা বলে, আর এক মোটর সেন্সিং করে। এভাবে 8টা মোটর 8টা কাজ করে। যখন একটা মানুষ নিউরোলজিক্যাল বয়স শেষে মোটরগুলো দুর্বল হয়ে যায়, তখন তার হাত কাঁপবে, শরীর কাঁপবে, চলতে ফিরতে আঁকা বাঁকা হয়ে হাঁটবে, তখন বুঝতে হবে তার ব্রেনের মোটরে অ্যাকুরেট প্রসেসরে ভোল্টেজ পাচ্ছে না। এটা মাল্টিপুলার মোটর নিউরন। তাহলে এই প্রসেসরের মোটর যেটা আছে নিউরনকে আমরা বুঝাই। The structure of the most cell includes the nucleus inside of the cell. আমরা কি পেলাম, যে একটা সেল যদি হয়, বডি সেল হয়, ওর মধ্যে কমন জিনিস হইলো নিউক্লিয়াস থাকতেই হবে, কেন্দ্র থাকতেই হবে। তারপরে আমরা যদি আসি সেপারেটেড ফ্রম দ্য সারাউন্ডিং সাইটোপ্লাজম বাই ইটস ওন মেমব্রেন, তার মানে নিউক্লিয়াসের পরে যেটা থাকবে সেটা হলো সাইটোপ্লাজম, আর যে আবরণ থাকবে তার নাম হলো মেমব্রেন। এখন আমি একটা কথা বলি, একটা বেলুন ধরেন, বেলুনের মধ্যে একটা শক্ত মার্বেল ধরেন, সে ভাসতেছে। এটা ভাসার কারণে আপনি কাজ করলেন কি, ওর মধ্যে কিছু লাল কালো রং দিলেন। এই লাল কালো রংটা পানির কেটে হলো সাইটোপ্লাজম, আর ওই বেলুনের পর্দাটা হলো মেমব্রেন, আর নিউক্লিয়াস তো নিউক্লিয়াস। The nucleus contains the genetic coding of the reproducible cell. এই নিউক্লিয়াস করে কি জেনেটিক কোডিং করে। জেনেটিক কোডিং শব্দের অর্থ হইল যে তার পিতৃ পরিচয়, বংশের পরিচয় যেভাবে রক্ত থাকবে সেটা তার কেরিয়ার বহন করবে। হয়তো এডুকেশন করায় সেটা তার কিছু এক্সটার্নাল চেঞ্জ হবে, কিন্তু ভিতরের চেঞ্জ আসবে না। কারণ যারা ন্যায় নীতি মানে না, অন্যায় মানে, সেটা জেনেটিক্যালি কোডিং করা আছে, এনকোডিং ডিকোডিং করা আছে। ওই রিপ্রোডাক্টিভ সেল, এটা রিপ্রোডাক্টিভ জেনারেশন অনুযায়ী। তার মানে একটা ছেলে মেয়ের আচরণ যেটা দেখবেন, সেটা তার কোনো আত্মীয় বা দাদা নানা থেকেই আসছে। এখন এটাকে বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করলেও চেঞ্জ করা যাবে না। তার মানে একটা মানুষ সুস্থ হওয়ার জন্য তার জন্মের একটা অরিজিনেট খুঁজতে হবে, সে যে প্রতিষ্ঠানে পড়েছে সে একটা খুঁজতে হবে,
খোঁজার পরে তার অর্থনৈতিক চাঙ্গাটা থাকতে হবে, তারপরে যে পরিবেশে কাজ করবে সে প্রতিকূল অবস্থাও নৌকা চালাইতে পারবে। আর এই জেনেটিক যদি ঠিক না থাকে তাহলে যেখানে যে যাবে ওইটাই বলবে, ইভিলের সাথে যাই বলবে আমি তোমার সাথেও আছি, সৎ মানুষের সাথে। এটাই হইলো একটু অন্য ধরনের। সেল ইজ হিউম্যান বডি আর কুইট নিউমেরাস। মানুষের বডিতে সেল হিউম্যান বডি আর কোয়াইট নিউমেরাস। নিউমেরাস মানে কি? নাম্বারিক এবং ট্রিমেন্ডাস, সুন্দর। মানুষকে মাটি বাতাস এই দিয়ে তৈরি করছে, আসলে সম্পূর্ণ একটা গাছের ফুটন্ত ফুলের মতো তৈরি করছে, কোনো ঝামেলা নাই। Cell is the human body are quite numerous. It has been estimated that there are approximate 75 trillion cells in the human body, of which 1/3 25 trillion are red blood cell. তার মানে আমাদের বডি সেল যেটা আছে, একটা হিউম্যান বডিতে 7500 ট্রিলিয়ন সেল থাকে। এখন 1 ট্রিলিয়ন সম্বন্ধে বুঝে নেন, এর 1/3 হইলো আমাদের কি? রেড ব্লাড সেল। এই রেড ব্লাড সেল আমরা মাইক্রো বলে কাউন্ট করি, কিন্তু যত লিটার রক্ত আছে আপনি 25 ট্রিলিয়ন সেলই পাবেন। এই 25 ট্রিলিয়নের সেলের যে সেলগুলা কন্টিনিউয়াসলি খাদ্য থেকে পুষ্টি পাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, আবার নতুন গঠন হচ্ছে। যদি কোনো কারণে এই সেলের ভাঙ্গন এবং জেনারেট যদি না হয় তাহলে সে ডিজিজে আক্রান্ত হয়ে যায়। The red blood cell transport oxygen to the body tissue. যদি কারোর রেড ব্লাড সেল কমে যায় তাকে বলবো আমরা এনিমিয়া। এই এনিমিয়া হওয়ার কারণ হলো জেনেটিক থাকতে পারে, রক্ত স্বল্পতা থাকতে পারে। হিমোগ্লোবিন যখন আমার রেড ব্লাড সেলে যদি আরবিসি কমে যায়, সেই ক্ষেত্রে তার অক্সিজেন শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে। তাই এজমা এবং টিবির রুগীদের দেখবেন একটু স্বেচ্ছেতে হয়ে গেছে গা, এই আরবিসি কমে যায় তখনই সে ফ্যাকাশে হয়ে কাশতে থাকে এবং সে অক্সিজেন পায় না, তার শ্বাসকষ্ট হইতে থাকে। এখন হোয়াটসোইভার যখন কোভিড হোক আর যাই হোক না কেন, অক্সিজেনের ব্লাড যদি বডিতে না যেতে পারে তাহলে তার হাত পা কাঁপবে, মাথা ঘুরাবে, হাত পা ম্যাচ ম্যাচ করবে। এই জিনিসটা করার জন্য আমাদের অক্সিজেনের ব্লাডের টিস্যুতে যাবে না এবং ব্যথা করবে। Body fluids. Body fluids almost 2/3 of the fluid, actually approximately 56%. And fluid হইলো বডির যে ওজন আছে বা যেটি থাকে না কেন, টোটাল ওজনের 56% হইলো অলমোস্ট 2/3 of the fluid, actually approximately 56%। যে ওয়াটার মলিকুল থাকবে তার 56% থাকবে বডি ফ্লুইড। Intercellular fluid contains large concentration of the potassium, magnesium and phosphoric ion. আমাদের সেলের ভিতরের অংশ ফ্লুইডের যেটা আছে তার মধ্যে পটাশিয়াম আয়ন থাকবে, ম্যাগনেসিয়াম আয়ন থাকবে এন্ড ফসফেট আয়ন থাকবে। আর আউটার সেলে থাকবে এক্সটার্নাল ফ্লুইড কন্টেন্স সিগনিফিক্যান্ট কনসেন্ট্রেশন অফ সোডিয়াম, ক্লোরাইড, বাইকার্বনেট, অক্সিজেন, অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, গ্লুকোজ আর কার্বন ডাই অক্সাইড। প্রত্যেকটার সাথেই মেশিনের রিলেশন। এখন যদি কারো ডায়রিয়া হয় তাহলে সোডিয়াম ক্লোরাইড পটাশিয়াম কমে যায়, তাই তাকে ইলেকট্রোলাইট মেশিন দিয়ে চেক করতে হয়। এখন এই সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড বাইকার্বনেট এটা আইসোতে না মেপে, অ্যামাইনো অ্যাসিড না মেপে, ফ্যাটি অ্যাসিড না মেপে, কারো যদি জয়েন্টে কোনো জায়গায় ব্যথা হয়, কার্বন ডাই অক্সাইড কি পরিমাণ আছে এগুলো যদি প্রপার রেশিও না থাকে, তখন এগুলো আমরা প্যাথোলজিক্যাল বা বায়োকেমিস্ট্রিক্যাল টেস্ট করি। এই জিনিসগুলো না জানলে পরে তখন আমরা বুঝবো না। আবার গ্লুকোজও টেস্ট করি, এটা মেশিনের দরকার। Body fluid dynamics is very important subject. তার মধ্যে application of the flow concept and principle of the understand and modify biological flow system help to understand the body function and diagnosis the diseases. তাহলে আমি এই জায়গায় বলতেছি, যদি আমি কনসেপ্ট না থাকে অ্যাপ্লিকেশন সম্পর্কে, প্রিন্সিপল থেকে এই সমস্ত বায়োলজিক্যাল ফ্লো সিস্টেম সম্পর্কে আমার যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে, তাহলে আমার ডায়াগনোসিস ডিজিজেস বের হবে। তার মানে আমি মেশিন দিয়ে ডায়াগনোসিস করব যে এই প্যারামিটার গুলো ঠিক আছে, যেমন হিমোগ্লোবিন কি পরিমাণ আছে, আরবিসি কত আছে, সোডিয়াম কত আছে, পটাশিয়াম কত আছে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আছে, ক্লোরাইড কত আছে, ফ্যাটি অ্যাসিড কত আছে। এই যে 38টা বায়োকেমিস্ট্রি টেস্ট করব, গ্লুকোজ কত আছে, সিরাম ক্রিয়েটিনিন কত আছে, এই টেস্টগুলো করেই মাননীয় আদালত আপনারা রোগকে শনাক্ত করবেন। এখন এই টেস্টগুলো প্রোটিন যদি বাইরে থাকে কোনো টিউবের সাথে, তাহলে আর রিপোর্ট ঠিক মতো দিবে না। The again enables to design and manufacture artificial organ and medical devices.
এই সেলগুলোর স্টাডি করেই আমরা আর্টিফিশিয়াল পা, আর্টিফিশিয়াল লিম এবং হার্ট বানাই। অ্যাপ্লিকেশন অফ ফ্লুইড ডাইনামিক্স, ব্লাড সার্কুলেশন, কিডনি সিস্টেম, রেসপিরেটরি সিস্টেম, জয়েন্ট লুব্রিকেন্ট, লিম্ফোথিটিক সিস্টেম, সেরিব্রাল স্পাইনাল ফ্লুইড সিস্টেম। তাহলে ফ্লুইড ডাইনামিক্স যেটা আছে, ডাইনামিক্স মানে গতি, ব্লাড যদি না করে, কিডনি যদি কাজ না করে, লাং যদি না করে, জয়েন্টে যদি তেল না থাকে, লিম্ফোথিক সিস্টেম এবং সেরিব্রালে যদি রক্ত না যায়, এই ফ্লুইডটা তাহলে সমস্যা হয়ে যাবে। Physiological system of the body, the physiological system of body are as follows: মাস্কেল সিস্টেম মানে কঙ্কাল তন্ত্র, রেসপিরেটরি সিস্টেম, গ্যাস্ট্রোএন্টেস্টাইনাল সিস্টেম যেটা নাজমুল বলতেছিল, নার্ভাস সিস্টেম, এন্ডোক্রাইন সিস্টেম, সার্কুলেটরি সিস্টেম, ভিশন সিস্টেম, অডিও সিস্টেম। এখন আমি এই কয়েকটা কথা বলি। মাসেল যেটার উপরে বসে থাকে একটা স্ট্রাকচার, একটা মরা মানুষের লাস্ট কঙ্কাল তন্ত্র, এটা হলো ফিজিওলজিক্যাল স্ট্রাকচার। রেসপিরেটরি সিস্টেম হলো আমি নাক দিয়ে বাতাস নেব, লাংয়ের সাথে যোগাযোগ, আর খাদ্য হজম করব 3.3। নার্ভাস সিস্টেম হলো আমি যে কোনো কথা বললে পরে আমি যেন বুঝি, আমার ব্রেন প্রসেস করে, নিউরো সিস্টেম। এন্ডোক্রাইন সিস্টেম হলো আমাকে একটা ওয়ার্ক অর্ডার দেওয়া হলো অমুক জায়গায় যাও, এটা সাধারণত বয়স হয়ে গেলে পরে তখন এই এন্ডোক্রাইন এক্সোক্রাইন গ্ল্যান্ড যেটা আছে এটা কাজ করে না, মনে হয় বাজারে যায়, কিছুক্ষণ পরে আবার শুয়ে পড়ে, এটাকে বলে অলস মানুষ। আসলে তাই না, এন্ডোক্রাইন এক্সোক্রাইন গ্ল্যান্ড যদি ঠিক মতো না থাকে, তাকে একটা কমান্ড দিলে উল্টাপাল্টা কথা বলবে, অজুহাত দেখাবে, যাবে না, কাজটা করবে না। আর সার্কুলেটরি সিস্টেম, হার্ট যেভাবে পাম্প করে বিভিন্ন টিস্যুতে দেয়, টিস্যু থেকে রিমুভের সার্কুলেশন। ভিশন সিস্টেমে আমরা দেখি, অডিও সিস্টেমে আমরা কথা শুনি। Musculoskeletal system, the musculoskeletal system and bones of the body provide locomotion and ability to move around the manipulate of our surrounding. তার মানে মাসকেলস এন্ড বোনস এই দিয়ে আমাদের কি হয়, বডি প্রোভাইড লোকোমোশন মানে লোকোমেটিক বয়লারের মতো, দ্যাট ইজ দ্য এবিলিটি টু মুভ অ্যারাউন্ড দ্য ম্যানিপুলেট আওয়ার সারাউন্ডিংস। আমি এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড় পাচ্ছি, এক জায়গা থেকে আরেক জায়গায় চলতেছি, এটা চুরি করতেছি, পালাচ্ছি, এই যে ম্যানিপুলেশন করা, সেটাই মাসকেল এবং বোন যে আছে, বোন সিস্টেম এটা কাজ করে। এটা নড়াচড়া না করলে নড়তে পারতাম। ফিগার 2 shows the principal structure of the musculoskeletal system। আমি ফিগার 2 তে যাচ্ছি, বোন জয়েন্ট দেখাচ্ছি, ফিগার 2 নিচে আসবে, এটা যে গেলে পরে বোঝা যাবে। এই ফিগার 2 সিস্টেম, হিউম্যান বডি স্কেলটেন, এই জায়গায় আছে ক্যারিয়াম, এটা আছে মেডবিল, ক্লেভিয়া, স্টারনাম, হিউমেরাস, স্পাইন। এখন একটা একটা করে বর্ণনা করি। এই পায়ে যে এটা আছে, এর থেকে আরম্ভ করে এই জিনিসটা আছে, এটার নাম হলো প্যারেলা গ্যাস, আর হলো মেটালে গ্যাস, আর টার্সেল, ডুরা টার্সেল, এটার নাম হলো টিউবা, এই টিবিও ফেবুলা। এইভাবে যে কয়টা আছে এটার নাম হলো হিউম্যান স্কেলটেন সেকশন। এর মাংস নাই, এই মাংস ছাড়া প্রত্যেকটা অংশ আমাদের জানতে হবে। এখন ডাক্তারি ভাষায় যখন বলবো এই সিজিমেসি স্টার নামে, তার মানে বুকের হাড্ডিতে স্টার নাম। আর আমি এমআরআই, সিটি স্ক্যান, রিপোর্ট দেখতে চাই না, মাথায় মানে ক্রেনিয়াম এটা দেখতে হবে, ম্যাডবিল এটা দেখতে হবে। এখন এটা থেকে আরম্ভ করে এর মধ্যে মেরুদণ্ডে যে রক্তটা গেছে, ওর নাম হলো সার্ভাইকেল স্পাইন, এটার নামই হইলো L1, L2, L3, L4, এটা থোরাসিক, এটা হলো C1, C2। এই 26টা জয়েন্ট হাড্ডি আছে, এটা হলো তার স্ট্রাকচার। এখন কোন কারণে যদি এই জায়গায় ব্যথা করে, তাহলে এই রক্ত নালীতে রক্ত আসে না, আর এই জায়গায় পেটলে এখানে ফ্লুইড থাকে। এখন এই জায়গায় মাসকুলার সিস্টেম, এখন মাংস পরাই দিলাম, এই লোকটা ন্যাংটা থেকে মাংস পরাই দিলাম, এই জিনিসটা আমরা পরে দেখব। তারপরে মাসকুলার সিস্টেম ফ্রন্ট পার্ট, সামনে থেকে যদি দেখেন তাহলে মাসেলটা এইভাবে দেখবেন, পিছন থেকে দেখলে এইভাবে দেখবেন রক্তনালী। আর যদি এইভাবে দেখেন, লিগমেন্ট, এগুলো বর্ণনা আছে। রেসপিরেটরি সিস্টেম যদি দেখেন, নোজ নাজাল ক্যানাল ওপেন হইলো, মাউথে আসলো, এরপরে থুরাক্স আসলো, ল্যারিংস আসলো, ট্রাকিয়া আসলো, ব্রঙ্কিও আসলো, পেলহা আসলো, লাং আসলো, ডায়াফ্রাম আসলো, অ্যালভেলারি আসলো, ব্রঙ্কিওলজি আসলো, থুরাক্স কেভিটি আসলো। এখন এই জায়গার মধ্যে যদি অক্সিজেন আদান প্রদানের সমস্যা হয় বর্ডারের মধ্যে, তখনই আমার আইসিইউ ভেন্টিলেটর দিতে হবে।
এখন আমার রিপোর্ট দেখে আমি বুঝি না লাংয়ের কোন অংশ, ক্লিয়া কোন অংশ, এলভেলিয়া কোন অংশ, ডায়াফ্রাম বড় হয়ে গেলে কি, ব্রঙ্কিওলজি, স্মলার ইয়ারের এগুলো যদি বাধাগ্রস্ত হয় তখনই তার এজমা, শ্বাসকষ্ট শুরু হবে, ধুলা গেলে অ্যালার্জি হবে, এলাট্রল দিবে অথবা মনে করেন অন্য কিছু দিব, ভেটালিন রেসপিরেটরি সলিউশন দিবে। The respiratory system takes oxygen into the body. এ করে কি, the respiratory system takes oxygen into the body. এই রেসপিরেটরি সিস্টেম বডিকে অক্সিজেন সরবরাহ দেয়। The respiratory system takes oxygen into the body, বডিতে নেয়। Gives of carbon dioxide wasted product from the cell, সেল থেকে আবার কার্বন ডাই অক্সাইড রিমুভ করে। The respiratory system include the mouth, nose, trachea or windpipe, bronchio and lungs. এবার আমরা লাংয়ের একটা ছবি দেখালাম, ইয়ার কিভাবে পাসেস হয়, এলভেলিয়ার স্পেস কি, লাংস টিস্যু কি, এলভেলিয়ার স্পেস কি, চেস্ট ওয়াল কি, এই জিনিসগুলো একটু জেনে রাখলে হবে, অত যে গ্রস ডাক্তার হবে তা না। এটা রেসপিরেটরি সিস্টেম। ডিঅক্সিজেনের ব্লাড ফ্রম দ্য রাইট সাইড অফ দ্য হার্ট পাসেস থ্রু দ্য লাং, অর্থাৎ আমার বাম পাশ থেকে আর্টারি আছে, আর্টারি দিয়ে রক্ত পাম্প করতেছে, তাহলে ডিঅক্সিজেনের ব্লাড ফ্রম দ্য রাইট সাইড অফ দ্য হার্ট, রাইট সাইড অফ দ্য হার্ট পাসেস থ্রু দ্য লাং। রাইট সাইড যেটা আছে, রাইট সাইড থেকে যে রক্ত, অবিশুদ্ধ রক্ত লাংয়ে যায়, অনলি 4 to এত মাইক্রন অফ মেমব্রেন সেপারেট দ্য এয়ার ক্যারিং alveoli from pulmonary capillaries, tiny blood vessels. তাহলে অবিশুদ্ধ রক্ত যেটা লাংয়ে আসে হার্ট থেকে, ডাইন পাশ থেকে, এটাকে বলবো আমরা ডিঅক্সিনেট ব্লাড, বাংলা কথায় বলবো কার্বন ডাই অক্সাইড যুক্ত ব্লাড। আবার যেটা পিউরিফাই হয়ে হার্টের ভেন্ট্রিকুলারে দিবে, অর্থাৎ রাইট আর্টারিয়াম, লেফট আর্টারিয়াম আছে, লেফট আর্টারিয়ামে দিবে, এর মধ্যে আবার কয়েকটা বাল্ব আছে, বাল্ব কপাট খুলবে, ওগুলো পরে পড়াবো। এটার নাম হলো কি, অক্সিজেনেট ব্লাড। গ্যাসিয়াস সেকশন ডিফিউজ অ্যাক্রস দিস মেমব্রেন ইনটু দ্য ব্লাডস্ট্রিম। এই যে এর মধ্যে অসমোসিস প্রক্রিয়া, কার্বন ডাই অক্সাইড ঢুকলো, অক্সিজেন নিল, নিয়ে এসে এই ব্লাডটাকে পিউরিফাইড করে আবার আর্টারিতে দিল, লেফট ভেন্ট্রিকুলার হার্টকে পাম্প করলো। While carbon dioxide comes out of the blood into the alveoli, একই সাথে exhaled into the atmosphere. যখনই এই জায়গায় আসলো অটোমেটিক্যালি সে অ্যাটমসফিয়ারে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিল। এখন গ্যাস্ট্রান্টাইসিস সিস্টেম যেটা আছে, জিআই সিস্টেম, এই হজম সিস্টেম সম্পর্কে আমি কিছু বলছি, ছবি দেখলে আপার এন্ডোফেসিয়াল, এই জায়গায় খাদ্য খাইলো, এসোফেসিয়াস এই জায়গায় আসলো, লয়ার এসোফেসিয়াল স্পিনার এই জায়গায় এসে এই স্টমাকের আগে একটা বাল্ব আছে, খাওয়ার পরে বাল্বটা বন্ধ হয়ে যায়। যদি বাল্বটা বন্ধ না হয় তাহলে মুখ দিয়ে গ্যাস বাড়াইতো, তাহলে হা করে শ্বাস নেওয়া লাগবে, এই জিনিসটা হয়। যখন গ্যাস্ট্রাইটিস হয় তখন এই বাল্বটার উপরে চাপ দেয় আর বুক জ্বলে। তারপর এর নাম হলো ফুন্দাস, এটার নাম হলো কোরাপস, এটার নাম আর্টারিয়াম, রুডের নাম ট্রান্সভার্সকুলন, জিলিয়াম, ইলিয়াম, এগুলো সিগমেন্ট, এনাস যেটা আছে এটা পাইপট, এই জায়গা হলো রেকটাম। এই রেকটামে যদি কোনো ক্ষত হয় তাহলে বলে রেনাল ফিসার অথবা অষ্টরোগী বলা হয়, ইলোসেসিয়াল জাংশন। এই সমস্ত জায়গায় যদি কোনো খাদ্য আটকে থাকে তাহলে পাতলা পায়খানা হয়, তখন আমরা এমওডিস বা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। অ্যাসেন্ডিং কুলন, ক্ষুদ্রতন্ত্র, মানে একটা হইলো বৃহদন্ত্র, একটা ক্ষুদ্রতন্ত্র, এই কতগুলো স্টমাক, এই স্টমাক আমাদের এটা টেস্ট করার জন্য আমরা এন্ডোস্কোপি, কোলোনোস্কোপ ব্যবহার করে থাকি। এটা আমাদের নিউমোনিয়া যারা আছেন মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগবে। এরপর হলো ব্রেন, এরপর হলো ভিউ বক্স, এরপর হলো লিভার, এরপর হলো হার্ট কোন জায়গায় আছে, স্প্লেন কোন জায়গায় আছে, কিডনি কোন জায়গায় আছে, লার্জ ইন্টেন্সিটি, স্মল ইন্টেন্সিটি, স্কিন, ব্লাডার, ফিমেল জেনেটিক্স কোন জায়গায় আছে, মেল জেনেটিক্স কোন জায়গায় আছে, অ্যাপেন্ডিক্স কোন জায়গায় আছে, প্যানক্রাস কোন জায়গায়, গল ব্লাডার কোন জায়গায় আছে, স্টমাক কোন জায়গায় আছে, লিভার কোন জায়গায়। তাহলে অ্যাটলিস্ট লিভার যদি সমস্যা হয় তাহলে বাম পাশে কম, ডান পাশে ব্যথা করলে বুঝতে হবে তার লিভার একটু সমস্যা হতে পারে। আর বাম পাশে যদি ব্যথা হয় তাহলে বুঝতে হবে হার্ট। হার্ট অ্যাটাক যখন হয় তো সোজাসুজি এই জায়গাতে আরাম করে এদিকে পেইন শুরু হয়, হাতে ঝিমঝিম করবে। লিভারে যদি গ্লাইকোজেন কম থাকে তাহলে বিরুলিন বেড়ে যাবে এবং তার অন্যান্য টেস্ট করতে হবে যে এই প্যানক্রাস কোনটা। তারপরে রিপ্রোডাক্টিভ সিস্টেমের কতগুলো জিনিস আছে, মেল জেনেটিক্স কোন জায়গায় থাকে আর ফিমেল জেনেটিক্স কোন জায়গায় থাকে, দুইটা একই জায়গায় থাকে। আর প্যানক্রাস হইলো এই জায়গাটা পিত্ততে, থলিতে, পাথরে ফালাই দেওয়া হয়।
কিন্তু এই প্যানক্রিয়াসটা হজমের জন্য কাজে লাগে, এটা ফালাইলে ঘন ঘন পাতলা পায়খানা, গল ব্লাডার ফালাই দিল এই জিনিসটা। এই পিত্তাশয় প্যানক্রিয়াস অগ্নাশয় যদি ঠিক মতো কাজ না করে, কেউ যদি খাওয়ার পরে বুড়িটা মোটা করে, তাহলে এই জায়গায় ইনসুলিন নিঃসরিত হবে না, ফলে তার ডায়াবেটিক হয়ে যাবে। থ্যাংক ইউ। নেক্সট, নার্ভাস সিস্টেম হইলো, আমি চিত্র দিয়ে বুঝাইলে ভালো হবে। এই সার্ভাইকেল, এই যে রক্ত নালীগুলোর মধ্যে রক দেখতেছেন, এটা হলো বৈদ্যুতিক কানেকশন। এই বৈদ্যুতিক কানেকশনের মধ্যে সিগন্যাল ব্রেনে যায় আর এই মশা মারে। যখনই আপনাকে মশায় কামড় দিল, বিদ্যুৎ স্যান করে আপনি মাথায় দিল, আর একই সাথে কমান্ড দিল সেন্সর মোটর হাত দিয়ে জায়গা মতো তাপ করবেন। দিস ইজ কল নিউরোলজিক্যাল সিস্টেম, নার্ভ সিস্টেম। বেশি কিছু জানা লাগে না, এখন আমি পড়ছি ভুল করছি। এন্ডোক্রাইন সিস্টেম হইলো, while the CNS electrical communication control system within the body, endocrine system is chemical communication control system aid in the regulation of the internal body status. Chemical called hormones are secreted by the eight major endocrine glands into the bloodstream. আমি সহজ কথা বলে দিই, আমারও ইচ্ছে হয় নতুন মেয়ে বিয়ে করতে, আমারও ইচ্ছে হয় অনেক গান শুনতে, কিন্তু আসলে মূল কথা হইলো আমার এন্ডোক্রাইন গ্ল্যান্ড কাজ করে না। এই এন্ডোক্রাইন ইচ্ছা বা অনিচ্ছার প্রকাশ করে। বাকি ছবি দেখাই যাচ্ছি, এটা পরে ভিডিওতে চলে আসবো, পরে ক্লাস নেবো। আজকে একটা ওভারভিউ দিলাম। এখন এরোটা কত পাম্প করে না করে তার ডাটা দেওয়া আছে। সাম ইন্টারেস্টিং ফ্যাক্ট দ্যাট সার্কুলারি সিস্টেম ব্লাড ভলিউম হলো 5 লিটার, কার্ডিয়াক আউট 5 লিটার পার মিনিট, লেফট এন্ড রাইট পাম্পস। স্ট্রোক ভলিউম হলো 70 মিলিমিটার, তাই ভেন্টিলেটর 60 মিলিমিটার। হার্টবিট হলো 70, 195 বিট হইলো ডিউরিং এক্সারসাইজ, 50 বিটস হইলো ইন ম্যারাথনার, যারা খেলাধুলা করে তাদের বিট কম থাকে। লার্জ এনিম্যাল বিট স্লোয়ার দেন লাইফ লঙ্গার, হাতি আস্তে চলে তার হার্টবিট 30 পার মিনিট, এজন্য কলা গাছ খায়। ইঁদুরে এক জায়গায় বসে থাকতে পারে না, দৌড়াদৌড়ি করে, তার নাম হইলো 500 বিট পার মিনিট, এই জন্য ইঁদুর দৌড়াদৌড়ি করে। বাচ্চাদের হার্টবিট 120-30 এ বেঁচে গিয়ে, এই জন্য বাচ্চারা চঞ্চল হয়। যে মানুষটা বেশি যত চঞ্চল তার হার্টবিট বেশি। হার্টবিট পার লাইফ টাইম 1 বিলিয়ন, এভারেজ 60 থেকে 70 যদি থাকে 1 বিলিয়ন হার্টবিট দিবি। এন্ড হার্ট পাওয়ার কনজাম্পশন হলো 1/120 এইচপি হর্স পাওয়ার। 1 হর্স পাওয়ারে 1200 দিয়ে ভাগ দিলে যত হর্স পাওয়ার, এটা হলো হার্টের ক্ষমতা। ভিশন সিস্টেম, চক্ষু সিস্টেম আলাদা সিস্টেম, অডিও সিস্টেম আছে কানের, এগুলা একটু পড়ে দিতে হবে, পরে পড়াবো ক্লাসে। শুধু দেখতে হয় যে আমার বায়োমেডিকেলের এই জিনিসগুলা শব্দগুলো আমার আছে। তারপরে ডিবি টিবি আছে, কতটা শুনবে না শুনবে, এই মোটামুটি শেষ। আপনি যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। একটা কি ধারণা হইলো যে কেন আমার এটা ইম্পর্টেন্ট, আমি নাজমুল সাহেবকে ধরবো, ধীরে ধীরে বাংলায় বলবেন, সমস্যা ইংরেজি বলেন বাংলা বলেন, আমার কোনো সমস্যা নেই, তবে একটু ইংরেজি বাংলা বললে বাংলা বললে ভালো হবে। Ji, thank you, sir. Thanks for your nice presentation. Before starting the presentation, you have mentioned that our whole body is a engine and machine, and it is machine because the parts and the system that is through which the machine run, the same system our body actually every day our body uh, also follow this system, and by this system our body also run. So from this lecture we able to understand why our human body is called an engine, and what are the functions, and what are the structure, and what are the uh, elements that consist of our human body. And you also mentioned one thing, that in order to all the medical equipment that is necessary only for measuring and recording and to understand what is the internal condition of human body. So as we are working with the instrument, and that instrument is used for measuring and recording the internal condition of the human body, so due to this reason we have to understand the human body first, because without understanding the human body we will not able to
upgrade our machine. We are not able to manufacture machine. We will not able to uh, create or invent the medical equipments which will provide the best healthcare for the human body or human. So, uh, because of this reason, to understand the human body is the first and foremost lesson that we have to understand first, and on the basis of this, we have to go through the other procedure. Thank you, sir. Dear Nazmul, thank you very much. Appreciated representation. এক্সাম্পল, আমি যদি এই সিগন্যালটা দিই তাহলে কি বুঝবেন? আমাকে কি সবাই দেখতেছে? Yes, sir. জি স্যার, দেখতে পাচ্ছি স্যার। এটা দিলে আপনি কি বুঝবেন? We have to keep silent. কথা বলা বন্ধ করা স্যার। যত অডিয়েন্স আছে এই জায়গায় যদি আমি দেই তাহলে সবাই সাইলেন্ট। জি সাইলেন্ট। আর চোখের ইশারায় অনেক কথা বলি, বলে না? শিওর স্যার। এখানে বিবাহিত আছেন, অবিবাহিত আছেন। আচ্ছা, আপনারা কি দেখছেন 3000 কিলোমিটার গেলে পরে একটা গাড়ির মোবাইল পাল্টাইতে হয়? হ্যাঁ, দেখেন এতটাই গুড ইঞ্জিন। আমি অন্য কথা বলতেছি না, আমাদের পার্টনার যারা আছে তাকে সিগন্যাল দিলে পরেও সে কিন্তু সিগন্যাল রিসিভ করে। আবার দেখেন কত সুন্দর জিনিস, কমান্ড না দেওয়ার আগে বাত আসছে মুখের সামনে, লালা চলে আসছে। আবার আপনি বাথরুমের সামনে যায় দাঁড়াচ্ছেন, কিছুই নেই, জয়নি কাপড়টা খুলছেন, তখন পেশাব চলে আসলো, তাহলে বাল্বে আটকায় রাখছিল না? জি স্যার। নিউরো সিগন্যাল দুর্বল হয়ে যায়, তখন কি সে পেশাব বুড়া মানুষ ভিতরে করে ফেলে। তাহলে ইঞ্জিন জল ঢিলে হয়ে যায়, ডগর ডগর করে না, ব্রেক কষলে ঠিক মতো হয় না। আবার দেখেন তো, আমরা যারাই আছি 27 দিন পর পর কিন্তু মোবাইল পাল্টায় অটোমেটিক্যালি। তাহলে হিউম্যানিটি গুড ইঞ্জিন, স্কিন টাচ, সিগন্যালিং অটোমেটিক্যালি। আবার আপনারা যে করেন এই হরমোন সেক্রেশন করে নিউরো সিগন্যাল দিয়ে, আবার কোন জায়গায় ঢিলা হইতেছে, কোন জায়গায় পাতলা হইতেছে, অটোমেটিক্যালি ছোট হইতেছে, বড় হইতেছে। তার মানে অটোমেটিক্যালি এটা অটোমেটিক সিস্টেম না? আপনার সামনে একটা ফুটবল আসছে, আপনি বাম পা না ডান পা দিয়ে ক্লিক করবেন, সাথে সাথে বুঝে ফেলেন। এটা কি ইঞ্জিনের কাজ না? জি স্যার। তাহলে হিউম্যান বডির চেয়ে আর সুপার ইঞ্জিন কেউ তৈরি করতে পারবে? জি না স্যার। তাহলে আমরা বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমি কি প্রমাণ করাইছি? এই স্লাইড গুলো যে তৈরি করছি, চিন্তা করে এটা কি ডাক্তারের তৈরি নাকি আমার তৈরি? স্যার আপনার তৈরি স্যার। তাহলে এই স্লাইডের তো মূল্য আছে, কারণ এই জিনিসগুলো আমি তো আরো পড়াবো, একদিনেও হবে না, আরো 2-3টা ক্লাস নিয়ে হ্যাবজও করাবো। এই ডাটা গুলো কালেকশন করতে আমার কয় রাত্রি লাগছে? তাহলে একটা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান যাই হোক না কেন, আপনি বিদ্যুৎ মাপবেন, আপনি বিদ্যুতের চরিত্রই জানেন না, এসি না ডিসি, তাহলে মিটার দিয়ে রাখবেন ডিসিতে, এসিতে মিটার ফুটফুস। আপনি চাল মাপবেন, চাল যদি ভালোর মন্দ না চিনেন তাহলে তো মাপতে পারবেন। আপনি গরু মাপবেন, পাল্লা পাত্র না চিনবেন কেন? আপনি কত হঠাৎ করে করবো কি, ঠিক আছে গরু আসছে কেজির পাত্রে তুলে দিই, গরু কাটা ছাড়া তোর উপায় নাই। তার মানে কোনটা দিয়ে স্বর্ণ মাপতে হবে, কোনটা দিয়ে কি মাপতে হবে, আপনি কি মাপবেন, তার বৈশিষ্ট্য এবং তার নর্মাল ভ্যালু কত আর এবনর্মাল ভ্যালু কত, এর যদি না বুঝেন তাহলে মেশিন মেরামত করে লাগায় আপনি কেমনে বুঝবেন যে মেশিনটা ঠিক আছে? তাহলে আমাদের কাজই হলো মেশিন ঠিক করছে, নার্স যা কয়, ডাক্তার যা কয় তাই। ওরা যদি বলে এইটা করে দাও, ওইটাই করে দাও, এটাই ঠিক কে বললো? বুঝছেন এখন জিনিসটা? তার মানে একটা আউটকাম হলো, আমি মেশিন যতই কিনি, যতই স্পেসিফিকেশন বানাই, সেই স্পেসিফিকেশন বডির সাথে কমপ্লাই করে এই ডাটা গুলো যে নিতে পারে, এই মানগুলো স্ট্যান্ডার্ডাইজেশন করে, সফটওয়্যার করে, মেশিনটা আর্কিটেকচারাল ডিজাইন করে, ক্রয় করে, সার্ভে করে, ইনস্টলেশন করে, রিএজেন্ট দিয়ে বা সবকিছু টেস্ট করে আমার নরমাল না অ্যাবনর্মাল সার্টিফিকেট দিয়ে দিতে পারবো। সের নামই হলো বায়োমেডিক্যাল ইকুইপমেন্ট টেকনিশিয়ান, ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ার, ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ারিং টেকনোলজিস্ট।
আদারওয়াইজ বিশ্বে এদের কোনো মানদণ্ড নাই। Whatsoever, everywhere we are procuring a lot of equipments. It is not creditable to procure sophisticated, modernized, and fashionable hospital and equipment rather than it is applied to the human body. If the human body do not get the service from those equipment, it is thankless and one kind of great sin. So whatever we are doing, আমাদের ইনকাম এখানে হালাল না। কারণ একটা ইমাম সাহেব ইমামতি করে প্রথমে যে ইন্নানিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন সূরা ফাতিহা পাঠ দিয়ে ওরে টাইনে ধরে নিয়ে আইবো। আমাদের কি এখনো টাইনে ধরে নিয়ে আইছে? একটা সময় আসবে আমাদেরকে তো পিঠ দিয়ে খাওয়া লাগবে। নাজমুল বোঝা গেছে না? গ্লোবাল ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ঢুকলে বোঝা যায় না যে এক একজন কি ধরনের কথা বলে? Yes, sir. তাহলে এই জিনিসটা বুঝতে হবে। এই হিউম্যান বডিটা যদি বুঝি অন্তত পক্ষে আমার রিপোর্টটি তো দেখে দিতে পারবে। এখন আমি প্রায় দেখি আমার ইঞ্জিনিয়াররা স্যার দেখেন তো এটা কি হয়েছে। আওলাদ এবং স্যার, রাব্বিল কাউসার প্রায় আমার কাছে রুগী আসে না, জি স্যার। এবং আমি যে মেডিকেশন দিতেছি কারণটা কি? তার মানে আমি মেডিকেল সায়েন্সটুকু এই অংশটুকু মোটামুটি পড়ছি। এই জন্য ডাক্তারদের সাথে কথা মিলে, নার্সদের সাথেও কথা মিলে। ইয়েস স্যার। তার মূল যন্ত্রই হলো যে যার সাথে আপনি কাজ করবেন, আপনি অবশ্যই একটা জাপানি মেয়ে বিয়ে করলে বাচ্চা হবে, কিন্তু আত্মার বিল হবো না স্যার। তার মানে না, আপনাকে হাসপাতালে যায় ডাক্তারি ভাষায় কথা যখন বলবেন তখন ডাইরেক্টর নার্স আপনাকে অ্যাড্রেস করবে, তার ল্যাঙ্গুয়েজে তার টুনে কথা বলবে। টুনে কথা বলতে গেলে হিউম্যান বডি অ্যানাটমি ফিজিওলজি শুনতে হবে। ইয়েস স্যার। এই যে আমাদের গ্যাপ, এই গ্যাপের জন্য আমরা অনেক জায়গায় সাইন করতে বেসাইতেছি, যত যাই করতেছি। আমি যে যার জন্য ডিজাইন করব মেশিন, ওই ডিজাইনটার কিছুই জানি না। তাহলে কি করে আমি টেকনিক্যাল স্পেসিফিকেশন তৈরি করলাম? আমার কান্ট্রি পার্সপেক্টে কাস্টমাইজ করা লাগবে না? কাস্টমাইজ করতে দিতে কোন জেলার কোন লোকের জন্য, কোন সম্প্রদায়ের জন্য করতেছি, এখন এই এলাকার লোকজনের কেমন, এই সাম্প্রদায়িক চিন্তা করে আমাকে ইকুইপমেন্ট এন্ড টেকনোলজি অ্যাসেসমেন্ট করতে হবে। এখন কি বুঝছেন যে অপারেটর যদি ঠিক না থাকে, আমরা মেশিন কিনে হাজার হাজার গাড়ি কিনলাম কিন্তু লাইসেন্সধারী ড্রাইভার নাই, তাহলে কি হবে? গাড়ি আবার চালাতে পারবো না। আবার ড্রাইভার আছে জামালপুরে একটা গাড়ি কিনছে, নষ্ট হয়েছে, ওখানে ওরে শেষরায় আনা লাগবো ঢাকা। ঢাকা এসে ঠিক করে পত্রের মধ্যে আবারও নষ্ট হয়েছে, তাহলে কেমনে হবে? তাহলে রিজিওনাল ছাড়া আর এই ফর্মুলা গুলো যখন মেশিন যখন রাত্রি বেলায় রিডিং ভুল দিবে, তখন কি দূর দূরান্ত থেকে সার্ভিস দেওয়া যাবে? না স্যার। সার্ভিস দিতে গেলেও তো একজন সার্ভিস ম্যানেজারের 3 শিফটে ডিউটি করে এইটা যখন কে ইন্টারনেটে এরকম প্ল্যাটফর্মে দেখাবে যে স্যার এইটা সে তখন বলে দিবে এই জায়গায় হাত দাও, ওই জায়গায় হাত দাও, করবে না? জি স্যার। তাহলে এটা নাজবুল আপনার কথা বুঝতে পারছি। সো ইট ওয়াজ নেসেসারি টু আন্ডারস্ট্যান্ড after all completion of the training you will be understand what is the physiological anatomical function of the human body, how to measure the blood cell blood parameters such as WBC, RBC, complete CBC, serum creatinine, lipid profile, burn, as well as FBS, RBS, etc. near about 38 biochemistry test and pathological test, blood culture, urine culture. এটা মেশিন দিয়ে মাপতে হবে। টিস্যু কালচার, মেলিগন্যান্ট ধরতে এক্স-রে, সিটি, এমআরআই, আল্ট্রাসাউন্ড, হোয়াটসএভার এই টুলস গুলো ব্যবহার করব। যারে আমি ব্যবহার যারে আমি তাকে চিনি না, তার ভিতরের জিনিসটাই জানি না, আমি এটা মাইফে কি বলবো? So we are becoming depending on the nurses and the doctors. So we are planner, we install machine, we repair machine. When machine give the data, it may be okay, but human error, then ডাক্তার বলতেছে যে মেশিন ঠিক নাই, তাহলে আমি কি করে চ্যালেঞ্জ করব যে মেশিন ঠিক? তার মানে একটা গাড়ি একটা মিস্ত্রি মেকানিক ঠিক করলো, ঠিক করার কয় মালিক কয় ঠিক নাই, তখন ড্রাইভাররা করে কি যে এবার আপনি উঠেন আমি চালাই, তখন বলে যে এখন কোনো সমস্যা কি? মালিক বলে হ্যাঁ এই সমস্যা ওই সমস্যা শোনা যায়, তখন সে টিউনিং করে। তাহলে আমি যখন একটা মেশিন মেরামত করে ফালাই দিয়ে আসলাম,
তারপরে টিউনিংও করলাম না, ক্যালিব্রেশনও করলাম না, দুইটা রক্ত টেস্ট করলাম না, স্যাম্পলও নিতে পারি না, প্লাজমা কোনটা এটাও জানি না, সিরাম কোনটা এটাও জানি না, বোন কোনটা এটাও জানি না, টিস্যু কোনটা এটাও জানি না, সিরাম ক্রিয়েটিনিনের ভ্যালুও জানি না, পিএইচও জানি না ব্লাডের। তাহলে আমি ওই তার সাথে আর্গুমেন্টে কেমনে যাবো যে ও যা বলবো তাই ঠিক? এই জন্য বিল আটকে থাকে আর আমরা কিল খাই। ইঞ্জিনিয়ার এত বোকা। এখন পিএইচ 7.32 নরমাল, সে যদি বলে যে পিএইচ 70 নরমাল, এটা ঠিক নাই, আমার উত্তর কি? আমি তো জানি না। সিরাম ওটা ক্রিয়েটিনিনের ভ্যালু হলো 1.2 এর নিচে, এটা যদি 0.7 আসে কয় সিরাম ক্রিয়েটিনিন ঠিক নাই, আচ্ছা স্যার ঠিক নাই, কয় সই দিব না স্যার, টুরে গেছিলাম বিলটা দেয় নাই, ওরা ওই ভাষাটা স্যার। কিন্তু আমি গেলে কি না করে? না স্যার, কেন না করে না? আপনি সব জানেন স্যার। জানি না। আমি জাপানি মেয়ে বিয়ে করি, বাঙালি মেয়ে বিয়ে করছি, ভাষায় ভালো থাকতে হবে। যে ভাষায় যার সাথে কথা বলি, মেডিকেলের ভাষাটা যদি আপনি হেফজ না করতে পারেন, গ্লোবালি টিকতে পারবে না, ব্যবসা বাণিজ্যে যাই কিছু টিকতে পারবে না। এই যে মানুষ খালি কয় যে আমি ব্যবসা করি বুঝি, এই নাই ওই নাই, কারণটা কি? যে নেয় হেও বুঝে না, যে দেয় হেও বুঝে না। আমাদের দেশে একটা গল্প আছে কি জানে, যে পরে সে দেহে না। তার মানে মরার কাপড় যে ম্যানুফ্যাকচারার তৈরি করছে, র ম্যাটেরিয়াল সবাই দেখে, সর্বশেষ বিক্রি করতে করতে দোকানদারও দেহে, যে কিনে নিয়ে আসে সেও দেখে, যে মেমতি করে হেও দেহে, এলাকার সবাই দেখে, কিন্তু যে পরে হে দেহে। এর নাম হলো ডেড বডি। সো আওয়ার অ্যাটিটিউড লাইক ডেড বডি। জি স্যার, ইয়েস স্যার, হ স্যার, আসছি, আমি জানি, কি জানি কি আছে? আমাদের মোট কথাই আসছে, আমাদের বাসায় পান যদি থাকতো, সুপারি পাশে বাড়িতে না, পান নাই, সুপারি যদি থাকতো পাশে বাড়িতে চুনা নিয়ে খাওয়াইতেন। কেন আমরা ব্যবসা করবো? আমরা ব্যবসা করতে গেলে পরে, বাণিজ্য করতে গেলে, আমরা চাকরি করতে গেলে দৈনন্দিন, আমি যেমন একটা মৌলানা সাহেব আয়াত সহ বয়ান বক্তৃতা দিতেছে, আমরা কাকের মতো তাকায় থাকি। ইঞ্জিনিয়ার ওইভাবে বয়ান দিবে মেশিন সম্মত, ডাক্তার যেন হা করে তাকায় থাকে চাতক পাখির মতো। এই বন্ধ না করা পর্যন্ত আমাদের দুর্দশা, বেতন, তুলন বেতন, এই চাকরি হইল না, এটা আমাদের একাডেমিক্যালি আমাদের দেশে শেখানো হয় না। সেজন্যই বলছে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করে 3 বছর হাসপাতালে অ্যাটাচমেন্ট নাও, এটা কিন্তু ডাক্তারদের করা হয়। তুমি ডাক্তারি পাস করছো, 2 বছর অনারিয়াম খাটাও, তারপরে বিসিএস দেয়, এরপরে তার চাকরি হয়। কিন্তু আমরা করি কি, ফুর্তিতে থাকতে চাকরির জন্য ঢুকি, বাপ মা টাকা বন্ধ করে দেয়, নানান কিছুর জন্য আমরা শিখতে পারি। সো থ্যাংক ইউ এভরিবডি। এবং সাইফুল ইসলাম কম্পিউটার বেসড, কম্পিউটার সম্পর্কে কিছু বলে। কম্পিউটার ছাড়া কি কোনো রেজাল্ট দিতে পারবে কি পারবে না? না স্যার, কোনো রেজাল্ট আসবে না। আচ্ছা, রেজাল্ট দিলে একটা রিপোর্টও দিতে পারবে, রিপোর্টটা সফটওয়্যারে ডিফল্ট করে কে? সফটওয়্যারে প্যারামিটার দেওয়া থাকে, এটা হিউম্যান ইনপুটের। আচ্ছা, ওটা হিউম্যান ইনপুট, ওই সফটওয়্যার ওটা না, যে এই যে এই রোগীর এই নাম, আইডি নাম, মেশিনের কাছে মেল না ফিমেল, এত এইস, এই প্রোগ্রাম দিতে হবে, এটা কে দেয়? ইজ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার? নো। ক্লিনিক্যাল ইঞ্জিনিয়ার? নো। ইলেকট্রনিক না। যে সারা বিশ্বে যতটি ইঞ্জিনিয়ার নেওয়া হবে তার 10% হলো আইটি ইঞ্জিনিয়ার, তাছাড়া হেলথ চলবে না। কারণ আমি সফটওয়্যার ম্যানেজমেন্টে যদি এরর হয়, তাহলে আমি কি কম্পিউটার ইঞ্জিনিয়ার সে তাড়াতাড়ি করতে পারবো? না আমি স্যার, হয়তো তাকে বসে বলবো যে ভাই আমার এই সমস্যা এই জায়গায় দেখেন, সে ক্যাট করে ওই কম্পিউটারের সফটওয়্যারে এররটা কারেকশন করবে। তো আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ স্যার। Thank you, sir. আচ্ছা, আলামিন কোনো কথা আছে? হ্যাঁ, রাব্বিল আউট হও। থ্যাংক ইউ সো মাচ স্যার। আসসালামু আলাইকুম। ওকে।